গাঙ্গুলি। তো আগে অনেকবার বলেছি, এখনো কিছু নতুন মুখ দেখছি, তাই বিহার ঝাড়খণ্ডের মানুষ হয়েছি, বাংলা ভালো জানি না। কিছু বন্ধুদের উৎসাহ দেওয়াতে আমি কয়েকটা বাংলা কবিতা লিখেছি, তার মধ্যে থেকে একটা ছোট্ট কবিতা শোনাচ্ছি। কবিতার নাম হলো শাড়ি। তো আমরা যেহেতু বিহারে, আমরা স্কুল কলেজে শাড়ি খুব একটা পরতাম না। যেমনি কলকাতা, ওয়েস্ট বেঙ্গলে মেয়েরা ছোট থেকে শাড়ি পরতে শিখেছে। তো এই শাড়ি পরার আমার যে অভিজ্ঞতা, সেটা নিয়ে আমি একটা ছোট্ট কবিতা লিখেছি। আমার প্রথম শাড়ি পরা স্কুল ফেয়ারওয়েলের দিনে। বাছা হলো মায়ের এক নতুন শাড়ি, তাতে লাল রঙের। হাজার আমি বকুনি খেয়েও শুনলাম না তো কথা। শাড়ি বাঁধলাম, যার কুচি আঁচল লুটিয়ে পড়ল মাটিতে। লাগতে হবে আমি রেখার মতন সুন্দরী এই শাড়িতে। আগে পরেছি মাঝে মধ্যে দুর্গা সরস্বতী পুজোতে। এবার আমি আমার শাড়ি পরা ফেয়ারওয়েল ফাংশনে, সারাদিনের হই হুল্লোড়, নাচ গান আর আড্ডাতে। শাড়ির সাথে হাই হিল জুতো পরা অতি আবশ্যক ছিল। হোঁচট খেলাম প্রায় 10 বার সেই সারা দিন কেটে। বিকেল বেলায় শাড়ি ফিরলাম, শাড়ির পাড় হাতে নিয়ে, চোখ ছলছল, বুক দূর দূর মায়ের বকুনির ভয়েতে। মা চোখ পাকালো, বকলো একটু, নিল ফিরিস্তি। তারপর সারা দিনের ভুললাম আমি পরের দিনই ছেঁড়া শাড়ি দুঃখটিকে। বিয়ের পরে আবার শাড়ি পরলাম, শাড়ি এবার বাঁধলো আমায়। সন্তর্পণে কুচি সামলাই, আঁচলটাকে সামলে রাখি। হোঁচট খেলাম কিন্তু তবুও অনাভ্যাসের কারণে। ছিঁড়ল শাড়ি ফ্যাচাক করে, বলল লোকে, ওমা সে কি, শাড়ি সামলাতে তুমি শেখনি, সামলাবে নাকি সংসার নাকি। জীবন দর্শন পাল্টে দিল শাড়ি, সে নাকি এক ফালা কাপড় নাকি।